ঠিক আছে। হ্যাঁ ম্যান আছে আস্তে যে দেখেন 10 চাকার ফোর হুইলের যে এই এখানে যে ওয়াশারটা থাকে, এই ওয়াশারটা আমরা চেঞ্জ করে দিব। এটা খারাপ আছে, এই খারাপের কারণে ফোর হুইলে সাউন্ড করতো আগে, গাড়ি স্টার্ট করলে এটা বিয়ারিং খারাপ হয়েছে, এরকম একটা সাউন্ড করতো। আর এটা ফোর হুইলের ওই স্পাইডার প্রিমিয়ামের এই ওয়াশার সিটটাও আমরা চেঞ্জ করে দিব। এটা আসসালামু আলাইকুম।